জমিদারের পুত্রেরা ইফতারের শরবতটা বানাইবো না, ইফতারের শরবত আমার বানাইতে যাচ্ছে এই বাসার বান্দি আপনি। হ্যাঁ বাবুরাপা, লেবু আনতে গেছিলাম বাজার থেকে, লেবুটা নিয়ে তো। এ লেবু তো আনতে মন নাই গো। লেবু বলে আনে নাই, এখন লেবু ছাড়া শরবত নাম কেমন আমি দূর শরবতই বানাম না। এই যে সারাদিন মোবাইল টিপে